এই যে আমার ওস্তাদ ইঞ্জিল ঠিক করতেছে, খুলবে হন, নষ্ট হয়ে গেছে ইঞ্জিলটা। আপনারা দেখতে থাকুন। এই যে যন্ত্র নিয়ে আইছে, সোয়ামিলের মেশিন ঠিক করব হন, খুলতাছে। এই যে অনেকগুলা যন্ত্র আনছে, আপনারা দেখেন। এই যে খুলতাছে মেশিন। এটা চাক্কা ঘুরে না, হঠাৎ চাক্কা জাম হয়ে গেছে গা, এখন খুলতাছে।